ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার ভিডিও। আজকের ভিডিওটি হচ্ছে ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিং নিয়ে। আপনাকে প্রথমেই জানতে হবে হাউস ওয়ারিং কি, হাউস ওয়ারিংয়ের কয়টি ভাগ আছে, কি কি এবং কেন করা হয়, কোন ধরনের ওয়ারিংয়ে খরচ কম পড়ে, কোন ধরনের ওয়ারিং করতে বেশ অসুবিধার মুখোমুখি হতে হয়, ফেজ তার, নিউট্রাল তার এবং আর্থিং তার কি। আপনাকে প্রথমেই এগুলো জানতে হবে। আমার বিশ্বাস এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে হাউস ওয়ারিং এর জন্য আর কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। হাউস ওয়ারিং কি? হাউস ওয়ারিং ঘরবাড়ি বা দোকান প্রতিষ্ঠানে সুষ্ঠু ও নিরাপত্তার সাথে বিদ্যুৎ সরবরাহ ও বন্টন ব্যবস্থার উপর নির্ভর করে উপযুক্ত পরিবাহী বা তারের মাধ্যমে বিদ্যুৎ সমস্ত বাড়ির বা দোকানের এক স্থান হতে অন্য স্থানে পৌঁছানোর জন্য যে নিয়মতান্ত্রিক পদ্ধতি গ্রহণ করা হয় তাকে বলা হয় হাউস ওয়ারিং। হাউস ওয়ারিংকে আবার দুইটি ভাগে ভাগ করা হয়েছে, যেমন সারফেস ওয়ারিং এবং কনসিল্ড ওয়ারিং। সারফেস ওয়ারিং বাড়িঘরে বা দোকান প্রতিষ্ঠানে দেওয়ালের উপর বা ছাদের উপর দিয়ে যে ধরনের ওয়ারিং করা হয় তাকে সারফেস ওয়ারিং বলে। কনসিল্ড ওয়ারিং বাড়িঘর বা দোকান প্রতিষ্ঠানের দেওয়াল বা ছাদের মধ্যে দিয়ে লুকানো অবস্থায় যে ওয়ারিং করা হয়ে থাকে তাকে বলা হয় কনসিল্ড ওয়ারিং। এই ধরনের ওয়ারিং দেওয়াল, ছাদ ইত্যাদির মধ্যে লুকানো অবস্থায় থাকে বলে এইগুলোকে আমরা সরাসরি দেখতে পাই না। আবাসিক ঘরবাড়িতে অনেকে ব্যাটেন বা চ্যানেল ওয়ারিং করিয়ে থাকেন, কারণ এতে খরচ বেশ কম পড়ে। বর্তমানে অবশ্য অনেকেই বৈদ্যুতিক ওয়ারিং সরাসরি চোখে দেখা না যাওয়ার কারণে বা সুন্দরের জন্যে কনসিল্ড ওয়ারিং ব্যবহারের প্রতি আসক্ত হয়ে পড়েছেন। তবে কনসিল্ড ওয়ারিং এর জন্য বাড়ি বা ঘরের দেওয়াল বা ছাদ তৈরির সময়ই দেওয়াল বা ছাদ কেটে তাতে কন্ডুইট পাইপ বসিয়ে তার উপর সিমেন্ট প্লাস্টারিং দিয়ে ঢেকে দিতে হবে, নতুবা পরে এই ধরনের ওয়ারিং করাতে বেশ অসুবিধার মুখোমুখি হতে হয়। এখন আমরা জানব ফেজ তার কোনটি। উৎস হতে যে তারের মাধ্যমে কারেন্ট লোড পর্যন্ত পুষে দেওয়া হয় ওই তারকেই ফেজ তার বলে। ফেজ তার লাল রঙের হয়ে থাকে। নিউট্রাল তার কোনটি? লোডের অপর প্রান্ত হতে যে তারের মাধ্যমে কারেন্ট উৎসে ফেরত আসে সেই তারকেই নিউট্রাল তার বলে। নিউট্রাল তার কালো রঙের হয়ে থাকে। আর্থিং তার কোনটি? অনাকাঙ্ক্ষিত কারেন্টকে যে আলাদা তারের মাধ্যমে মাটির নিচে পুষে দেওয়া হয় সেই তারকেই বলে আর্থিং তার। আর্থিং তার দিয়ে বৈদ্যুতিক যন্ত্রপাতির মেটাল নির্মিত আবরণ আর্থ করা হয়ে থাকে। আর্থিং তার সবুজ রঙের হয়ে থাকে। মনে রাখতে হবে ফেজ তার দিয়ে কারেন্ট প্রবাহিত হয় আর নিউট্রাল ও আর্থিং তার দিয়ে কারেন্ট ফেরত আসে। এবার চলুন ড্র করি 2 রুম বিশিষ্ট একটি বাসাবাড়ির ইলেকট্রিক্যাল ওয়ারিং। ভিউয়ার্স, 2 রুম বিশিষ্ট একটি বাসাবাড়ির ইলেকট্রিক্যাল ওয়ারিং ড্র করা হয়ে গেল। এইটা একটি ইলেকট্রিক্যাল পোল, এটা 11 কেভি স্টেপ ডাউন ট্রান্সফরমার, 11 কেভি অবলিক 230 ভোল্ট এসি সিঙ্গেল ফেজের জন্য। এটা ডিস্ট্রিবিউশন লাইন সোর্স। এই ডিস্ট্রিবিউশন লাইনের থেকে একটি ফেজ তার ট্রান্সফরমার নেওয়া হয়েছে এবং ট্রান্সফরমার থেকে ফেজ তারটি বাইর করে রাখা হয়েছে এবং একটি নিউট্রাল তার সরাসরি নেওয়া হয়েছে। এটা একটি এনার্জি মিটার। এনার্জি মিটারে এটা ইনসাইড, এটা হলো আউটসাইড। এনার্জি মিটারের ইনসাইডে এই ফেজ তার প্রথমেই সংযুক্ত করে দেওয়া হয়েছে, এরপরেই নিউট্রাল তারের সংযুক্ত করে দেওয়া হয়েছে। এরপরে আছে একটা আর্থিং পয়েন্ট। এখানে একটা আর্থিং রড মাটিতে বসিয়ে দিয়ে আর্থিং করা হয়েছে এবং এনার্জি মিটারের আউট
সাইড থেকে প্রথমেই নিউট্রাল তারের সংযোগ দিয়ে নিউট্রাল তার বের করে রাখা হয়েছে এবং এরপরে ফেজ তারের সংযোগ দিয়ে ফেজ তারটি বের করে রাখা হয়েছে। এটা এনার্জি মিটারের লোড সাইড, এটা হলো মেন সাইড। এরপর আমরা চলে আসবো মেন সুইচে। মেন সুইচে এই ফেজ তারকে দুই ভাগে ভাগ করে সার্কিট ব্রেকারের মাধ্যম দিয়ে নেওয়া হয়েছে এবং নিউট্রাল তার কোনো প্রকার সার্কিট ব্রেকার ছাড়াই সরাসরি এইচডিবি বোর্ডে নিউট্রাল লিঙ্কে নেওয়া হয়েছে এবং আর্থিং পয়েন্ট থেকে একটি আর্থিং তার দিয়ে মেন সুইচে আর্থিং পয়েন্টে আর্থিং তারের কানেকশন টানা হয়েছে এবং নিউট্রাল তার একটি তারের মাধ্যম দিয়ে আর্থিং এর সঙ্গে শর্ট করে সংযুক্ত করে দেওয়া হয়েছে। এরপরে আর্থিং পয়েন্ট থেকে আর্থিং তারটি টেনে এইচডিবি বোর্ডের আর্থিং পয়েন্টে আনা হয়েছে। এইচডিবি বোর্ড হলো মেন সুইচ থেকে যে সমস্ত তার বের হয় সেই সমস্ত তারকে বিভিন্ন সুইচ বোর্ডে ভাগ করে দেওয়ার জন্য সাব ডিস্ট্রিবিউশন বোর্ড বা এইচডিবি বোর্ড ব্যবহার করা হয়। এবার আমরা দুইটা রুম ড্র করেছি। প্রথম রুমের ওয়ারিংটা আমরা দেখব। প্রথম রুমের ওয়ারিং এর ক্ষেত্রে এইটা একটা সার্কিট ব্রেকারের সঠিক মানের ইউজ করতে হবে আপনার লোড অনুযায়ী। সার্কিট ব্রেকার থেকে একটি ফেজ তার আমরা এই সার্কিট ব্রেকার থেকে একটি ফেজ তার টেনে আমরা প্রথম রুমের ফিউজে দিয়েছি। ফিউজের উপর থেকে সেই তারটি এনে নিচে ইন্ডিকেটরে দিয়েছি, এটা একটি ইন্ডিকেটর, এবং ইন্ডিকেটর থেকে ফেজ তারটি শর্ট করে লাইটের সুইচ থেকে ফেজ তারটি শর্ট করে ফ্যানের সুইচে সংযুক্ত করে দেওয়া হয়েছে এবং ফ্যানের সুইচ এর উপর থেকে একটি তার রেগুলেটরের নিচে সংযুক্ত করে দেওয়া হয়েছে এবং ফ্যানের সুইচ থেকে আরেকটি তার দিয়ে সকেটের সুইচে ফেজ তারটি শর্ট করে দেওয়া হয়েছে এবং উপর থেকে ফেজ তারটি নিয়ে সকেটের নিচে সংযুক্ত করে দেওয়া হয়েছে। এখন সকেট দিয়ে যেহেতু বিভিন্ন লোড পরিচালনা করা হয় এবং ইন্ডিকেটরও এক ধরনের লোড, সেক্ষেত্রে এই দুটির জন্য আমার নিউট্রাল তার লাগবে। তাই আমি নিউট্রাল লিঙ্ক থেকে সরাসরি সকেট এবং ইন্ডিকেটরে নিউট্রাল সংযুক্ত করে দেওয়া হয়েছে। সুইচ বোর্ডে কাজ করার আগে একটি জিনিস মনে রাখতে হবে, সেটা হলো ফেজ তার সুইচের শর্ট হবে এবং নিউট্রাল তার কমন হবে। যেখানে লোড আছে সেখানে নিউট্রাল তার দিতে হবে, ফেজ তার অবশ্যই সুইচ হয়ে লোডে যাবে। দেখুন এখানে লাইট এবং ফ্যান দুটি লোড, এই দুটি লোডে নিউট্রাল তার একত্রে কমন করে দেওয়া হয়েছে এবং এখান থেকে যে নিউট্রাল তারটি আনা হয়েছে সেটার সঙ্গে সংযুক্ত করে দেওয়া হয়েছে। এখন ফ্যানের লাইটের সুইচ থেকে একটি ফেজ তার বের করে লাইটের সুইচে সংযোগ করে দেওয়া হয়েছে। রেগুলেটর থেকে একটি ফেজ তার বের করে ফ্যানের ফেজে সংযোগ করে দেওয়া হয়েছে। এখন লাইটের সুইচ অন করলে লাইটটি জ্বলে উঠবে এবং ফ্যানের সুইচ অন করে রেগুলেটরটি চালু করলে ফ্যানটি ঘুরবে এবং এই নিউট্রাল তারটি প্রথম রুমের নিউট্রাল তারটি পরের রুমে 3 পিন পাওয়ার সকেটের নিউট্রাল পয়েন্টে এনে সংযুক্ত করে দেওয়া হয়েছে। এরপর আমরা দ্বিতীয় রুমের ওয়ারিংটা দেখব। দ্বিতীয় রুমের ওয়ারিংটা সেম প্রথম রুমের মতো, এখানে শুধু একটি 3 পিন পাওয়ার সকেট অতিরিক্ত সংযোগ করা হয়েছে টিভি, ফ্রিজ বা ইলেকট্রিক হিটার চালানোর জন্য। আমরা দ্বিতীয় রুমের ওয়ারিংটা দেখব। দ্বিতীয় রুমের ওয়ারিং এর জন্য এইচডিবি বোর্ড থেকে একটি ফেজ তার নিয়ে আসা হয়েছে প্রথমে ফিউজে, একইভাবে ফিউজ থেকে লাইটের সুইচ থেকে ফ্যানের সুইচ থেকে ফ্যানের রেগুলেটরে, এরপরে ফ্যানের সুইচ থেকে আরেকটি ফেজ তার বের করে 3 পিন পাওয়ার সকেটের সুইচে শর্ট করে দেওয়া হয়েছে এবং সুইচের উপর থেকে একটি ফেজ তার বের করে 3 পিন পাওয়ার সকেটের ফেজ পয়েন্টে সংযুক্ত করে দেওয়া হয়েছে এবং 3 পিন পাওয়ার সকেটে যেহেতু ফেজ, নিউট্রাল এবং আর্থিং থাকে সেই জন্য এই আর্থিং পয়েন্ট থেকে একটি আর্থিং তার টেনে এনে দেওয়া হয়েছে। আর্থিং তারের সংযোগটি এই জন্য দিতে হবে, কোনো কারণে টিভি, ফ্রিজ বা ইলেকট্রিক হিটারের বডিতে কারেন্ট চলে আসে, সেই কারেন্ট যাতে মানবদেহে প্রবাহিত না হয়ে মাটিতে প্রবেশ করতে পারে, এই জন্য ওই 3 পিন পাওয়ার সকেটে আর্থিং তারের সংযোগ দেওয়া হয়। এখন লাইট এবং ফ্যানের নিউট্রাল দুটি পয়েন্ট কমন করে এই নিউট্রালের সঙ্গে সংযোগ করে দেওয়া হয়েছে এবং লাইটের সুইচ থেকে একটি ফেজ তার বের করে লাইটের ফেজ তারে এবং রেগুলেটরের থেকে একটি ফেজ তার বের করে ফ্যানের ফেজ তারে সংযোগ করে দেওয়া হয়েছে। এখন লাইটের সুইচ অন করলে লাইটটি জ্বলবে এবং ফ্যানের সুইচটি অন করে রেগুলেটর অন করলে ফ্যানটি চলতে থাকবে। তো এভাবেই আমরা বাসাবাড়ির ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিং করে থাকি। আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন এবং এই ড্রয়িংটা বোঝেন তাহলে খুব সহজেই আপনি বাসাবাড়ির ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিং করতে পারবেন।
ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি 2 রুমের একটি ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিং করে দেখালাম। আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে আপনাদের বাসার 2টির বেশি রুম থাকলেও একইভাবে খুব সহজে ইলেকট্রিক্যাল ওয়ারিং করতে পারবেন। এরপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে আপনার প্রশ্নটি করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ডিয়ার ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। থ্যাঙ্কস ফর ওয়াচিং।